ভিউয়ার্স, আমরা এখন কিন্তামানি থেকে ব্যাক করে উবুদে অবস্থিত তেগেনুঙ্গান ওয়াটারফলে যাব বালির, যেটা ওয়ান অফ দ্য বেস্ট। দেখে নিন। তো চলুন শুরু করা যাক। Constant weather like this. Yeah. Back. না আমার সাথে। And this is the highest hill in Bali? Yes. Highest area? Yeah, that's why. বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বালির একটা পাহাড়ি অঞ্চল আছে। এটা বেসিক্যালি বালির নর্থ সাইডটা। প্রায় 2-2.5 ঘন্টা লাগে। আগের ভিডিওগুলোতে বলেছি এই কুটা থেকে এখানে আসতে। টোটালি পুরো বালিতে আপনি যেরকম অ্যাটমসফিয়ার এনভায়রনমেন্ট পাবেন, টোটালি এখানে ডিফারেন্ট। আমি আগেও বলেছি, অনেকটা দার্জিলিং এর মতো, মানে একদম শীত প্রধান জায়গার মতো আবহাওয়া পাবেন। দেখেন চারিদিকে প্রচুর কুয়াশা, মেঘ, এবং টেম্পারেচারও কিন্তু এখানে অনেক কম। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে শীত প্রধান দেশের মতো আপনি এখানে কমলা এবং ওই ফলগুলো পাবেন। এটা আমরা সামনে গিয়ে দেখাবো আপনাদের। থাকুন আমাদের সাথে। দেখো এখন ইয়ে হয়ে গেল, ঢেকে গেল, দেখতে পারবা না, ঢেকে গেল মেঘ শুধু। এগুলো কিন্তু ইয়ে না, মেঘের ভিতর দিয়ে যাচ্ছে। আর ইয়ে কি ব্যবহারটা করলো, কি নাম, বকুল। ভিউয়ার্স, কেমন লাগছে? আমরা কিন্তু যাওয়ার পথে পুরোপুরি জার্নিটার মধ্যেই আমরা বিভিন্ন কমলা বাগান বা বিভিন্ন ফুলের বাগান আছে সেখানে নামবো, এবং শেষ পয়েন্টে গিয়ে আমরা সেই বিউটিফুল তেগনগান ওয়াটারফলটা দেখবো। থাকুন আমাদের সাথে। এই যে মেঘ যাচ্ছে, বিউটিফুল প্লেস। ও মাই গড, দিস সো গুড। বাবজি, খুবই সুন্দর ছিল। সময় থাকলে অনেক সুন্দর হতো, তাই না? হ্যাঁ, তো ভাগ্য ভালো, দেখতে পেলাম, তাই না? সারা জীবন অগ্নিগিরি গেলে বইতে পড়ছি, আর 5 মিনিটের মধ্যে কিন্তু ঢেকে গেল। ইয়েস, তো উবুদ ইজ নাও জাস্ট ডাউনওয়ার্ডস। অগ্নিগিরি না আগ্নেয়গিরি, অগ্নিগিরি ঠিক বলো। অগ্নিগিরি অগ্নুৎপাত হয়, অগ্নুৎপাত থেকে লাভা হয়, লাভার থেকে একটা দেশ ভেঙে যায়। এই যে কালোগুলো দেখছিলেন নিচে মামনি, কালো যে ইয়ে যে ধোঁয়া উঠতেছিল, এটা তো দেখো নাই, মানে খেয়াল করলো ধোঁয়া, একটু ছোট ধোঁয়া দেখোনি কেন বাবজি? দেখাচ্ছিল যে, আমি দেখছি। তার মানে এটা এখনো জীবন্ত। হ্যাঁ, জীবন্ত তো, এখনো জীবন্ত, যে কোনো সময় হতে পারে, যে কোনো সময় খেপে যেতে পারে। ভূমিকম্প সময় ওদের লাভ দিয়ে ওঠো। হ্যাঁ, তুমি যেটা বলতেছো মানুষ কাছে থাকে কিভাবে, ওটা কিন্তু ডিফারেন্ট পাহাড় ভাবছি। ওর পাহাড় কিন্তু উপরে উঠে না, ওদের গায়ে পড়বে। হ্যাঁ, ওদের গায়ে পড়বে না, কখনো হইলে ওরা দৌড়ায় চলে আসবে। ভিউয়ার্স, আমরা অলমোস্ট কমলা বাগানের কাছে চলে আসছি। আমাদের আগে আসা উচিত ছিল, তাই না? ডেফিনেটলি। How? It was not possible. Yeah, I need a bali. নামলামই তখন। আর ওকে পাওয়াতে তো আরো সহজ। তাহলে বুঝাইতেই পারতা না। বুঝে দিতে পারতাম। রাস্তাঘাট চিনে আছে না, এটা বলছো না? তবে আমাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়েছে। এই যে এই দরদ দিয়ে আসলো, জোর করে আসলো, যতক্ষণ পারলো চালাইলো। মানে টেলিফোনে পেয়ে গেছে না? এই যে কমলা বাগান, এই যে এবং মাঝখানে ইয়া, কমলা গাছ এগুলা? হ্যাঁ কমলা বাগান, এই যে কমলা বাগান, ও, এই যে কমলা বাগান। ও, কমলা হয়েও গেছে অলরেডি। ঠান্ডা দিকে না এনে? হ্যাঁ, কমলা হয়েছে, এখনো পাকে নাই। এবং গাঁদা ফুল, শীতকালের গাঁদা ফুল ফুটে গেছে ভাবছি। এই যে গাঁদা ফুল, এই যে গাঁদা ফুল, গাঁদা ফুলের বাগান। একটা ভেরি পপুলার ফ্লাওয়ার ইন বাংলাদেশ। অরেঞ্জ কি কেজি হিসেবে বিক্রি হয় এখানে? Bang, orange is sold here in kilogram or piece? Kilogram. Kilogram. What? জাম্বুরা গেল। সবচেয়ে ভালো জায়গাটা মনে হয় সবচেয়ে কম সময় থাকলাম।
তুই তো এখানে ভিডিও করলি না, করছি ভিডিও করে বলতে পারতিস যে আমি চিন্তা করি বলছি বলছো। Yeah. Looking to a পাশে এই দেখো যে কমলা দেখছো হয়ে আছে। Oh my god. সত্যি আমরা খুবই হ্যাপি, বাবা মা আমরা সবাই মিলে ছবি তুললাম কমলা বাগানের পাশে। মোস্ট সারপ্রাইজিং থিং ইজ এখানে কিন্তু কমলার সাথে আপনারা দেখতে পাচ্ছেন কমলা বাগান, ছোট ছোট গাছ এবং সবগুলোই কমলা ধরে আছে। প্রত্যেকটার সাথেই দেখা যাচ্ছে যে আপনার আলাদা আলাদা ক্ষেতের মতো করা, এবং দেখেন কাঁঠালও পেয়ে গেছে আমাদের জাতীয় ফল। তো ইট ওয়াজ ভেরি গুড এক্সপিরিয়েন্স আমি বলবো। আর দেখতে পাচ্ছেন আমাদের সাথে রয়েছেন আমাদের ড্রাইভার, ওর নাম ব্যাং। হি ওয়াজ এ ভেরি গুড ড্রাইভার। তো আমরা অলরেডি চলে আসছি টিকিট কাউন্টারের বাইরে। তো এখন আমরা এখান থেকে টিকিট কেটে এই বিউটিফুল ওয়াটারফল যে আছে তেগনগান ওয়াটারফল, সেটাতে আমরা ঢুকবো। সাথে থাকুন।